আমাকে সভ্য করতে এসেছিস শালারা? আগে ভাত দে, ভাতের সাথে নুন মিশিয়ে তোদের সভ্যতা আমি গিলে খাবো এক্ষুনি। তোদের সাহিত্যের পিঠে হাত মুখ মুছে আমি ঘুমিয়ে পড়ব, তারপর আমার ক্ষুধা পেয়েছে। ভাত দে ভাত, তোরা তোদের গোটা সমাজ বেঁচে খা, আমার শুধু ভাত চাই ভাত। আমি তোদের সমাজ সংস্কৃতিকে পাপোষ বানিয়ে পা মুছে এক থাল ধপধপে ভাত খাবো। আমার অনেক ক্ষুধা, আমার ক্ষুধার থালায় তোদের সমাজকে তোদের সভ্যতাকে দেখায় পাতে পড়া জোঁকের চাইতেও কুৎসিত। যা আছে সব তোরা নিয়ে যা, ছাড় খার করে খা, শুধু এক থাল সাদা ভাত দিয়ে যা ভাত। আমার শরীর এখন শুধুই ভাত চাইছে। পৃথিবীর ললিত সৌন্দর্যকে গোনার সময় আমার নেই, আমার ক্ষুধা পেয়েছে প্রচণ্ড ক্ষুধা। ইট কাঠ লোহা পাথর গাছলতা মাটি কাদা আগুন কিংবা কয়লা যাই পাস শালারা, তা হলেও দে, আমাকে যাই দিবি আমি তাই আস্ত গিলে খাবো। এখন আমাকে ভাত না দিলে তোদের সমাজকে সাহিত্য দিয়ে মাখিয়ে সভ্যতার ঝোলে চুবিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো শালারা। ভাত দে ভাত। টাকার বালিশে মাথা রেখে তোরা ইচ্ছে মতো ঘুমা, বড় বড় দালান বাড়ি দামি গাড়ি সব কিছু খা, তোদের দালান থেকে আমাকে একটা দুইটা ইট দে, সিমেন্টের এক চামচ ঝোল দে, নয়তো নয়তো গাড়ির চাকার একটা টায়ার হলেও দে, সাথে একটু নুন দে, আমার আমার অনেক ক্ষুধা অনেক। এক ভাত ছাড়া দুনিয়ার বাকি সবই তোদের দিয়ে দিলাম, যা তোরা প্রীতির বাঁধ সভ্যতার কাঁধ সংস্কৃতির স্বাদ ওসব নিয়ে মর। শুনে রাখ শালারা, আমার ক্ষুধার সীমান্তে এক ভাত বাদে আর কোনো কিছুরই বিন্দুমাত্র প্রবেশাধিকার নেই। এই সীমান্ত পেরিয়ে তোদের এক টুকরো সভ্যতাও যদি আমার ঘরের ত্রিসীমানায় আসে, শালার এই সমাজটাকে লাথি মেরে তোদের সব কটার চোখ আমি এক টানে উপড়ে ফেলব। তোদের সাহিত্যের দানবটাকে গলা টিপে পায়ের তলায় পিষে পিষে মারব চোখের পলক পড়ার আগেই। তোদের সভ্যতার ওই শালা বেয়াড়া ঘোড়াটাকে নাড়ি ভড়ি সহ কাঁচা মরিচ দিয়ে চিবিয়ে চেটে পুটে এক গ্রাসেই জ্যান্ত গিলে খাব। ভদ্র শালারা ভাত দে ভাত।